যাব আমি তোমার দেশে। জসিমউদ্দিন। কবি পরিচিতি। জসিমউদ্দিন ১৯০৩ খ্রিস্টাব্দে ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। কবি তার কবিতায় বাংলাদেশের পল্লী প্রকৃতি ও মানুষের সহজ স্বাভাবিক রূপটি তুলে ধরেছেন। পল্লীর মাটি ও মানুষের জীবনচিত্র তার কবিতায় নতুন মাত্রা পেয়েছে। পল্লীর মানুষের আশা, স্বপ্ন, আনন্দ, বেদনা ও বিরহ মিলনের এমন আবেগ মধুর চিত্র আর কোনো কবির কাব্যে খুঁজে পাওয়া ভার। এ কারণে তিনি পল্লী কবি নামে খ্যাত। কর্মজীবনের শুরুতে তিনি কিছুকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। পরে সরকারি তথ্য ও প্রচার বিভাগে উচ্চ পদে যোগদান করেন। ছাত্র জীবনেই তার কবি প্রতিভার বিকাশ ঘটে। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালেই তার রচিত কবর কবিতাটি প্রবেশিকা বাংলা সংকলনের অন্তর্ভুক্ত হয়। জসীমউদ্দিনের উল্লেখযোগ্য কাব্যের মধ্যে রয়েছে নকশি কাঁথার মাঠ, সজন বাদিয়ার ঘাট, রাখালি, বালুচর, হাসু, এক পয়সার বাঁশি, মাটির কান্না ইত্যাদি। তার নকশি কাঁথার মাঠ কাব্য বিভিন্ন বিদেশি ভাষায় অনুদিত হয়েছে। চলে মুসাফির তার ভ্রমণ কাহিনী। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডি.লিট ডিগ্রি প্রদান করে। এছাড়া সাহিত্য সাধনার স্বীকৃতিস্বরূপ তিনি ২১শে পদক লাভ করেন। ১৯৭৬ সালের ১৩ই মার্চ কবি ঢাকায় মৃত্যুবরণ করেন। পল্লী দুলাল। ভাইগো আমার, যাব আমি তোমার দেশে। আকাশ যাহার বনের শীষে, দিকহারা মাঠ চরণ ঘেঁষে। দূরদেশীয় মেঘকণেরা মাথায় লয়ে জলের ঝাড়ি, দাঁড়ায় যাহার কোলটি ঘেঁষে, বিজলি পেড়ে আঁচল নাড়ি। বেতস কেয়ার বনে যেথায়, ডাহুক মেয়ে আসর মাতায়। পল্লী দুলাল ভাইগো আমার, যাব সেথায়। তোমার দেশে যাব আমি, দিঘল বাঁকা পন্থখানি। ধান কাউনের ক্ষেতের ভেতর, সরু সুতোর আঁচড় টানি। গিয়াছে সে হাবা মেয়ের, এলো মাথার সিথির মতো। কোথাও সিধে কোথাও বাঁকা, গরুর গায়ের রেখায় ক্ষত। গাজনতলির মাঠ পেরিয়ে শিমুলডাঙ্গা বনের বায়ে, কোথাও গায়ে রোদ মাখিয়া ঘুম ঘুমায়ে গাছের ছায়। তাহার পরে মুঠি ছড়িয়ে দিয়ে কদম কলি, কোথাও মেলে বনে পাতা, গ্রাম্য মেয়ে যায় যে চলি। সে পথ দিয়ে যাব আমি, পল্লী দুলাল তোমার দেশে। নাম না জানা ফুলের সুবাস বাতাসেতে আসবে ভেসে। তোমার সাথে যাব আমি, পাড়ার যত দস্যি ছেলে, তাদের সাথে দল বাঁধিয়া হেথায় সেথায় ফিরবো খেলে। ধলদিঘিতে সাঁতার কেটে আনবো তুলে রক্ত কমল, শাপলা লতায় জড়িয়ে চরণ, ঢেউয়ের সাথে খাবো যে দোল। হিজল ঝরা জলের ছিটায় গায়ের বরণ রঙিন হবে, খেলবে দিঘির ঝিলিমিলি মোদের লীলা কলোৎসবে। তোমার দেশে যাব আমি, পল্লী দুলাল ভাইগো সোনার। সেথায় পথে ফেলতে চরণ, লাগবে পরশ এই মাটি মার। ডাকবো সেথা পাখির ডাকে, ভাব করিব পাখির ছলে। অজান ফুলের রূপ দেখিয়া মানব তারে বিয়ের কনে। চলতে পথে ময়না কাটায় উত্তরীয় জড়িয়ে যাবে, ইটেল মাটির হোঁচট লেগে আঁচল হতে ফুল ছড়াবে। পল্লী দুলাল যাব আমি, যাব আমি তোমার দেশে। তোমার কাঁধে হাত রাখিয়া ফিরবো মোরা উদাস বেশে। বনের পাতার ফাঁকে ফাঁকে দেখবো মোরা সাজবাগানে, ফুল ফুটেছে হাজার রঙের মেঘতুলিকার নিখুঁত টানে। উত্তরীয় ছড়িয়ে তুমি দাঁড়িয়ে থেকো বনের পাশে, যে ঘাটেতে ভরবে কলস গায়ের বিভোল পল্লীবালা। সে ঘাটেরই এক ধারেতে আসবো রেখে ফুলের মালা। দিঘির জলে ঘট বুড়োতে পথে পাওয়া মাল্যখানি, কুড়িয়ে নিয়ে ভাববে ইহা রেখে গেছে কেই না জানি। চেনে না তার হাতের মালা, হয়তো সেবা পড়বে গলে। আমরা দুজন থাকবো বসে ঢেউ দোলা সেই দিঘির কোলে।
চারপাশেতে বনের সারি, এলিয়ে শাখার কুন্তলভার, দিঘির জলে ঢেউ গনিবে, ফুল শুকিবে পদ্ম পাতার। বনের মাঝে ডাকবে ডাহুক, ফিরবে ঘুঘু আপন বাসে, দিনের পিদিম ঢুলবে ঘুমে, রাত জাগা কোন ফুলের বাসে। চারধারেতে বন জড়িয়া রাতের আধার বাঁধবে বেড়া, সেই কুহেলির কালো কাড়ায় দিঘির জলও পড়বে ঘেরা। শব্দার্থ ও টিকা। পল্লী দুলাল, পল্লী মায়ের আদরের ছেলে। পল্লীর অকৃত্রিম প্রাকৃতিক পরিবেশে যে ছেলে হয়েছে, কবি তাকে পল্লী দুলাল বলে সম্বোধন করেছেন। শীর্ষে, শীর্ষে মাথার উপরে। প্রেতসবন, বেদবন। ধীগল, দীর্ঘ। পন্থ, পথ। দস্যি, দুষ্ট, দুরন্ত। ঢল দিঘি, মস্ত বড় দিঘি। শাখী, বনের বৃক্ষ। উত্তরীয়, চাদর, গায়ের কাপড়। বুড়াতে, ভরতে। কুন্তল, চুল। বাসে, গন্ধে। ফুলের বাসে, ফুলের সুগন্ধে। কুহেলি, কুয়াশা। অন্বেষণ, অনুসন্ধান করা, খোঁজ করা। পাঠ পরিচিতি। যাব আমি তোমার দেশ কবিতাটি কবি জসীমউদ্দীনের ধানক্ষেত কাব্য থেকে সংকলিত। এই কবিতায় কবি আদরের পল্লী দুলালের দেশে অর্থাৎ পল্লী গ্রামে যেতে চেয়েছেন। পল্লী গ্রাম প্রকৃতি যেন তাকে ঘিরে রেখেছে। তার বনের শীর্ষে আকাশ, পায়ের কাছে দিঘাড়া মাঠ, সেখানে বেতকেয়ার বনে ডাহুক ডাকে, সেখানে ধান কাউনের ক্ষেতের ভেতর দিয়ে সরু সুতার মতো দীর্ঘ বাঁকা পথ গেছে। সেই পথে গায়ের মেয়ে কদম কলি ছড়িয়ে হেঁটে চলে। কবি সেই পথে যাবেন পল্লী দুলালের দেশে। তারপর পাড়ার দস্যি ছেলেদের সাথে খেলা করবেন, ধলদিঘিতে সাঁতার কেটে রক্ত কমল তুলে আনবেন, মাটিতে পা ফেলে তিনি হাঁটবেন, পাখির সাথে ডাকবেন, অজানা ফুলের রূপ দেখে মুগ্ধ হবেন। পল্লী দুলালের কাঁধে হাত রেখে উদাস বেশে তিনি ঘুরে বেড়াবেন, গাছের শাখা দুলিয়ে হাজার রঙের ফুল তুলবেন। যে ঘাটে পল্লীবালারা কলসি ভরে পানি নেয়, সেই ঘাটের পাশে রেখে আসবেন ফুলের মালা। তারপর সন্ধ্যা নামবে, চারিদিকে আধার আসবে ঘনিয়ে। নিরালা নিঝুম অন্ধকারে কবি পল্লী দুলালের সাথে পল্লী মায়ের অপরূপ সৌন্দর্য অন্বেষণ করবেন। অনুশীলনী, বহু নির্বাচনী প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন। নিজে করো।